আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সার্ভিস বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে দেখাবো কিভাবে একটি টেলিভিশন, পেন্টানিক ব্র্যান্ডের একটি টেলিভিশন, বেসিক্যালি এটার সাউন্ডের সমস্যা হয়েছে। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাবো সাউন্ডের সমস্যাটা কীরকম হচ্ছে। দেখুন, আমি কিন্তু অনেক সাউন্ড বাড়িয়ে দিয়েছি। এই শব্দটা পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। ভিডিও চলছে কিন্তু সাউন্ড নেই, সাউন্ড এরকম শব্দ করে। এই শব্দটা বেসিক্যালি তিনটা কারণে হতে পারে। একটা হচ্ছে স্পিকার সমস্যা থাকলে এরকম হতে পারে। সেকেন্ডলি, স্পিকারের যে আইসিটা থাকে, সাউন্ডের যে আইসিটা থাকে, আইসির জন্য এরকম হতে পারে। আবার দেখা গেছে সরাসরি মাদারবোর্ড থেকেও এরকম সমস্যাটা হতে পারে। সো আমরা আজকে দেখব যে কিভাবে আমরা এই সমস্যাটা সমাধান করি। চলুন দেখা যাক। দেখুন, আমি অলরেডি টেলিভিশনটাকে ওপেন করে নিয়েছি। টিভির পেছনের যে পার্ট, এটা হচ্ছে মাদারবোর্ড, এবং মাদারবোর্ডের এটা হচ্ছে আইসি, সাউন্ড আইসি, আর এগুলো হচ্ছে স্পিকার। স্পিকারগুলো ফ্রেশ আছে, স্পিকার কোনো সমস্যা হয়নি যেটা দেখতে পাচ্ছি। যেটা মনে হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ কাজটা করব। ফার্স্টে হচ্ছে আমরা সাউন্ড আইসিটা চেঞ্জ করে দেখব যে সমাধানটা হয় কিনা। আশা করি সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি আইসি চেঞ্জ করার পরও সমাধান না হয়, সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে এই মাদারবোর্ডের হয়তো সিস্টেম, অর্থাৎ যে সিস্টেম আইসিটা থাকে, এখান থেকে হয়তো কোনো সমস্যা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে সিস্টেম আইসি চেঞ্জ করার কোনো ওয়ে নেই, টোটাল মাদারবোর্ডটাই চেঞ্জ করতে হয়। তো আমাদের কাছে যে অপশনটা আছে সেটা আমরা চেঞ্জ করে দেখবো, ইনশাল্লাহ যদি ঠিক হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। তো ততক্ষণ আপনারা সাথে থাকবেন। আইসিটা কমপ্লিট লাগানোর পরে এটা অবশ্যই আপনারা একটু ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখে নেবেন যে কানেকশনগুলো ঠিক মতো লেগেছে কিনা। ভাই শর্টস লাগবে, শর্টস লাগবে। আর লং ভিডিওতে আছে শর্টস, আমি ভিডিও করছি, শুট করি, ঠিক আছে? দেখুন, কাজটি কিন্তু 100% সম্পূর্ণ হয়ে গেছে।
অর্থাৎ আমরা প্রবলেমটা কি ছিল সেটা দেখলাম এবং সমাধানটা কিভাবে করেছি আপনারা দেখেছেন নিশ্চয়ই। সো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।